ইদানিং প্রায়শই প্রেমিকের মতো তোমাকে দেখে আমি ঘুমিয়ে পড়ি। প্রতিদিন ইলেকট্রিক শক নেবার পর মনে হয় হেঁটে বেড়াই মিরপুর। থেরাপির বেডে শুয়ে আমি দেখি তোমার মুখ। জন্মান্ধ বাম চোখে দেখেছি প্রিয় বন্ধুর ডান হাত। প্রতিবার শীতকাল এলে আমি প্রেমিক হয়ে যাই। সৃষ্টি কিংবা ঈশ্বরে ভেদাভেদ করি না। আমাদের আদিম অনার্য পূর্বপুরুষদের মতো অলসতা, প্রেম ও যুদ্ধকলাকে প্রাধান্য দিয়ে আগুন ঘিরে গান গাই। তুমি যেন কোনো এক প্রাচীন নাগরিকার মতো ক্রমশ ফুরোতে থাকা নদীর ধারে করো অতীত চাষাবাদ। বহুকাল পূর্বে, এমনকি আদিম মাতৃতান্ত্রিক যুগেও পুরুষেরা ফিরেছে নারীর কাছে। অকৃত্রিম চাষাবাদে নিড়ান দিয়ে অধিকার করেছে পৃথিবী। ইদানিং তোমাকে দেখছি যেমন প্রতি শীতকালে ঝরে পড়ে পাতা, তবুও প্রতিবার শীতকাল এলে আমি প্রেমিক হয়ে পড়ি। পরের যুদ্ধে চলে যাব আর্যভাষী পাহাড়, তাম্র অস্ত্রের ধারালো শরীর বেয়ে। যখন প্রাচীন সূর্য নেমে আসবে বক্ষু তটে, আরো 200 বছর আমি কবিতা লিখব তোমার নামে। আমি এক মহাপিতর অনধিকৃত পৃথিবীর কবিতায় লিখে ফেলি জনপদের ভাষা। ঘোড়ার ডাক আবিষ্কারের বহু পূর্বে, আর্যভাষীরা সমতলে আসবারও পূর্বে, শীতকাল এলে আমি প্রেমিক হয়ে পড়তাম। আমাদের লেখা চিনে ফেলে প্রাগৈতিহাসিক গাছের বাকল। মাদি ঘোড়ার কাঁধে প্রেমপত্র লিখে পাঠাই বারবার। সুপ্রাচীন হরফে গাঁথা থাকে আমার হৃদয়। ভোলগার তীর কিংবা মিরপুর, আমি এক অনার্য পুরুষ হেঁটে বেড়াই ভূতগ্রস্তের মতো। এখনো শীতকাল এলে আমি প্রেমিক হয়ে পড়ি, কেননা মাতৃতান্ত্রিক যুগেও পুরুষ ফিরেছিল নারীর কাছে।